এতদিন নিজের খেলনা ভ্যাকুম নিয়েই ভ্যাকুম করতো, কিন্তু সেটা দিয়ে আর কতদিন চলবে, তাই না? এখন তো বিমান বড় হয়ে গেছে, তাই এখন তার বড়দের ভ্যাকুম চাই, সে নিজে নিজে ভ্যাকুম করতে চাই। এমনই ব্যস্ত ভ্যাকুম করতে যে বসেই পড়ছে সে। এখন আবার তার দুটো ভ্যাকুমই চাই, ওই দুটো ভ্যাকুম দিয়ে সে ভ্যাকুম করছে। তো তারপরে সে বুঝতে পারছে যে না, ওই ভ্যাকুমটার থেকে নিজের ভ্যাকুমটাই ভালো। তো এখন চলো নিজের ভ্যাকুম দিয়ে ভ্যাকুম করতে করতে চলে যায়।